আমি তোমার একটা ছোট্ট গান শোনাবো। হ্যাঁ, নতুন গান, হ্যাঁ? শতগ্রাহামস টুয়ার্ডস টাইমস আমি সংখ্যালঘুর দলে, শতগ্রাহামস টুয়ার্ডস টাইমস আমি সংখ্যালঘুর দলে, আমি কবিরের সন্তান যাকে কবির সমান বলে। শতগ্রাহামস টুয়ার্ডস টাইমস আমি সংখ্যালঘুর দলে, আমি কবিরের সন্তান যাকে কবির সমান বলে। বাহ, ভারী সুন্দর। তুমি তো এটাও বলো যে সুকুমার রায় তোমার গুরু বা তোমার প্রেরণা, লালন তোমার প্রেরণা, কবির তোমার প্রেরণা। মানে তোমাকে চট করে কোনো স্লটে ফেলা যায় না, আমি আগেও যেটা বললাম, এবং সেটাই আমাদের ভালো লাগছে। সুকুমার রায়, আমি নিজে সুকুমার রায় ভীষণ ভক্ত। সুকুমার রায় কেন তোমার প্রেরণা? সুকুমার রায় ছোট্টবেলা থেকে যখন পড়তে শুরু করি, ভাবনাতে রবীন্দ্রনাথের একটা গান আছে না, আগুন জ্বালো আগুন জ্বালো, তার ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। তা আমার ওই অতি অল্প বয়সে নাবালক আমার ভাবনায় ঝড়ের হাওয়া যদি কেউ লাগিয়ে থাকেন তিনি সুকুমার রায়। আচ্ছা। হ্যাঁ, এবং আজ পর্যন্ত আমি যদি একটি গানের একটি লাইনও লিখতে পেরে থাকি, তবে আমি সম্পূর্ণভাবে ঋণী প্রথমত সুকুমার রায়ের কাছে। উনি ওর ভাষা নিয়ে খেলা, ভাবনা ভাষার সঙ্গে সঙ্গে ধাক্কা ধাক্কি করছে, ঘাত প্রতিঘাত, তার মজা আনন্দ, কোথায় যেন একটা গভীর দুঃখ, তার খুব নিবিড় একটা দিক, অথচ এক্সপ্রেশনটা মনে হচ্ছে এটা আমিও পারতাম। যেমন ধরো, তোর গানে পেঁচিরে সব ভুলে গেছি রে, আমার আজও মনে হয় যে এর চেয়ে তীব্র প্রেমের উক্তি বাংলা ভাষা আমি অন্তত শুনি। তুমি কখনো সুকুমার রায়ের কোনো কবিতায় সুর দিয়েছো? না না না, এটা আমি করিনি এখনো। আর না, তুমি ঠিকই বলেছো, কারণ মৃত্যুর আগে উনি যে গান, মানে গান গানও, হ্যাঁ গানও বলতে পারো, যে কবিতাটা লিখেছিলেন রামধনুকের আবছায়াতে আবছা মেঘ মুলুকের ঝাপসা রাতে আবছা আলোর আবছায়াতে, ওতে যে পারে মৃত্যুর আগে ওইখানেই যে আজকে দাদা যাবার আগে বলবো যে আমার চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক। তুমি বলছো তুমি সুকুমার রায়ের কাছে ঋণী, কিন্তু আমরা জানি যে তোমার কাছেও অনেকে ঋণী। মানে এই যে, না কেন বলছি কথাটা, অঞ্জন দত্ত তো সে কথা স্বীকারই করেছেন, বলেছেন যে সুমন যদি এইভাবে গান লিখে গিটার না ধরতেন আমি সাহস করতে পারতাম না। তুমি কিন্তু সত্যি, তুমি তোমার বিনয় হয়তো বাড়ছে, কিন্তু তুমি অনেকে সাহস জুগিয়েছো। তা তোমার পরবর্তী যারা, তোমার পরে যারা এসেছেন, যারা এই ধরনের গান গেয়েছেন,